আজ সুন্দরীর ছিল মেহেদি কম্পিটিশন। মহিলারা ওর হাতে মেহেদি দিয়ে দিচ্ছিল। সুন্দরী ফ্যানের হাওয়ায় হাতের মেহেদি শুকাচ্ছিল আর হাতের রং চকচক করছিল। সে কম্পিটিশনের জন্য বড় বড় মেকআপ আর্টিস্টের দিয়ে মেকআপ করিয়ে নিচ্ছে। শুরু হয় কম্পিটিশন। নাচের মাধ্যমে সে হাত নেড়ে নেড়ে হাতের মেহেদি দেখায়। সবাই তার সৌন্দর্যের মেহেদির রং দেখে ফুলছিটার হাতে তালি দেয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।